এস মজুমদার কায়োপ্র্যাকটিক। আপা আপনার নামটা বলেন একটু। জি একটু। রেবেকা হোসাইন। তো উনি আপনার বাসা হলো বনানীতে সম্ভবত। তাই ওনার কি কোনো জব টব করে? ব্যবসা করে উনি। তো উনি ওনার সমস্যা হয়েছে স্পজ অ্যান্ড শোল্ডার সার্ভাইকাল প্রবলেম। অপরদিকে ওনার হিপ জয়েন্ট এটা ব্লকেজ। এটা ব্লকেজ বলতে পাটা ফাঁক করে বাইরে আরো বাইরে। হ্যাঁ হ্যাঁ তুলতে অসুবিধা হয়, পাটা আর ঘুরে না। তো অপরদিকে পাটা যখন বাইরে নেন তখন একটু কষ্ট হয়, তখন কষ্ট হয়ে যায়, আটকায় যায়। এই আমরা হিপ জয়েন্ট আমরা ধরে নিয়েছি মোটামুটি ভাবে 2 বা 2+ এর মধ্যে আছে। তা আমরা এখন ওনার চিকিৎসা শুরু করে নিই। আমরা কালকে একটু উনি আসছে আমাদের এখানে, আমরা ওনার আঙুলের কাজটা করে দিছি। ওনার সার্ভাইকেল 1 উনি কাজ করেছি, করাতে উনি আঙুলে এখন শক্তি পাচ্ছেন, তবে এখনো কিওর হয়নি। জি, তো ওপর থেকে আমরা আজকে ওনার চিকিৎসা করবো। আজকে চিকিৎসা করার পর আজকের অবস্থায় আমরা আরেকটা ভিডিও দেবো বিকালে।